হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো সাউন্ড প্রবলেম নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সাউন্ড প্রবলেম। অনেকেরই এই প্রবলেমটি হয়ে থাকে, এই সমস্যাটি হয়ে থাকে প্রায় লোকেরই। আপনারা যারা ইউটিউব ভিডিও করে থাকেন অথবা যারা লাইভে কথা বলেন অথবা ল্যাপটপ দিয়ে যারা লাইভ করেন অথবা আপনারা যারা ভিডিও করেন তাদের এই প্রবলেমটি হয়ে থাকে অথবা আপনারা যারা স্ক্রিন রেকর্ড করে থাকেন তাদের কিন্তু এই প্রবলেমটি হয়ে থাকে। সকল প্রবলেমের যে সাউন্ড প্রবলেম রয়েছে, সকল সাউন্ডের যে প্রবলেমটি রয়েছে সেই প্রবলেমটি আজকে আপনাদেরকে সলভ করবেন নিজে নিজে কিভাবে সেটি আপনাদেরকে শিখিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তারপর যেটি করবেন, সর্বপ্রথমে আপনারা চলে যাবেন নিচে। নিচে আপনাদের যে সাউন্ডের যে অপশনটি রয়েছে অথবা মাইক্রোফোনের স্পিকারের যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে রাইট বাটনে ক্লিক করবেন। অপশনে গিয়ে বা আইকনে গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন। দেখেন আমি রাইট বাটনে ক্লিক করে দেখাচ্ছি। এই যে রাইট বাটনে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন 4 নম্বর অপশনে দেখতে পারবেন সাউন্ড নামে একটি অপশন রয়েছে। সাউন্ড নামে যে মেনুটি রয়েছে সেই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটি নতুন উইন্ডো চলে আসবে। উইন্ডো শো করবে। শো করার পর সর্বপ্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি এভাবে থাকতে পারে চারটি মেনু থাকতে পারে। চারটি মেনু থেকে একটি মেনু বেছে নেবেন, সেটি হচ্ছে রেকর্ডিং যে মেনুটি রয়েছে সেই রেকর্ডিং মেনুটিতে চলে যাবেন। এরকম রেকর্ডিং মেনুটিতে চলে যাওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার সামনে আবার নতুন একটি উইন্ডো শো করবে অথবা আপনার সামনে এরকম অপশন শো করবে। এরকম তিনটি আইকন শো করতে পারে আপনাদের। আমার যেহেতু চারটি আইকন শো করছে, আপনাদের বেলায় তিনটি অথবা একটি আইকন শো করতে পারবে। সেখানে দেখতে পারবেন মাইক্রোফোন নামে একটি আইকন রয়েছে। মাইক্রোফোন নামে যে আইকনটি রয়েছে সেই আইকনে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আবার নতুন একটি উইন্ডো শো করবে আপনার সামনে। আপনার সামনে যখন এরকম একটি উইন্ডো শো করবে তখন আপনি প্রপার্টিস নামে যে সবার নিচে যে অপশনটি রয়েছে প্রপার্টি, সেই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আবার একটি নতুন উইন্ডো শো করবে। সেই উইন্ডো শো করার পর আপনি চলে যাবেন ঠিক অ্যাডভান্সে যাওয়ার পর দেখতে পাবেন ঠিক এরকম একটি এরকম কিছু অপশন শো করবে। এরকম টিক চিহ্ন দেওয়া থাকবে না, টিক চিহ্ন উঠিয়ে উঠিয়ে উঠানো থাকবে। আপনি টিক চিহ্ন দিয়ে নেবেন। ঠিক এরকম থাকবে। এরকম থাকার পর আপনি টিক চিহ্নগুলা দিয়ে দিবেন। টিক চিহ্নগুলা দেওয়ার পর আপনি আবার চলে যাবেন লেভেলসে অথবা আপনি এখানে ওকে করে দেবেন। তারপর আবার চলে যাবেন মাইক্রোফোনে যাওয়ার পর আবার রাইট বাটনে ক্লিক করেন। রাইট বাটনে ক্লিক করার পর প্রপার্টিসে ক্লিক করুন। প্রপার্টিসে ক্লিক করার পর আপনি দেখেন এখানে কিন্তু অ্যাডভান্স সেটিংটি আমরা সেটিং করে নিয়েছি অ্যাডভান্সে। তারপর আপনি যেটি করবেন লেভেলসে চলে যাবেন। লেভেলসে যাওয়ার পর আপনি দেখতে পারেন আপনার যেহেতু আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে যেহেতু ভিডিও করতে পারছে না বা স্ক্রিন রেকর্ড করতে পারছেন না অথবা লাইভে কথা বলতে পারছেন না, তার জন্য অবশ্যই আপনার এটি থাকবে 0% যেহেতু থাকবে তার জন্য কিন্তু 0% যদি থাকে তাহলে কিন্তু আপনি কোনো কথা বলতে পারবেন না। দেখেন আমি 0% করে নিচ্ছি তখন কিন্তু কথা হবে না। 0% যখন থাকবে তখন কিন্তু আপনি কারোর সাথে মাইক্রোফোন দিয়ে কথা বলতে বলতে পারবেন না অথবা আপনি যদি লাইভ করতে চান তাহলে লাইভ করতে পারবেন না অথবা ভিডিও করতে চান তাহলেও কথা বলতে অথবা রেকর্ড করতে চাইলে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে যদি রেকর্ড করতে চান তাহলে কিন্তু আপনি কোনো রেকর্ড করতে পারবেন না। আহ, তো এরপর যেটি করবেন আপনি বা নতুন যদি উইন্ডোজ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটা 75% থাকে। 75% থেকে আপনি 100% করে নেবেন তাহলে কিন্তু আপনার সাউন্ডের গতিটা অনেক বেড়ে যাবে। তার জন্য অবশ্যই 100% করে নেবেন। 100% করে নেওয়ার পর যেটি করবেন তারপর আপনি ওকে তে ক্লিক করবেন। ওকে তে ক্লিক করার পর আবারও ওকে করে দিবেন। ওকে দেওয়ার পর আপনার সাউন্ড প্রবলেমটি সলভ হয়ে যাবে অটোমেটিকলি। সো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সাউন্ড প্রবলেম সলভ করা যায়। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এমনকি আমাদের এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে এবং আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন যেন আপনাদের বন্ধুরাও এরকম সমস্যা থেকে সলভ হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ